হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমার ভিডিওতে আজকে আপনাদেরকে শেখাবো যে বেবি প্যারট কীভাবে হ্যান্ড ফিডিং করবেন, পালন পোষণ করবেন। তো সেটা নিয়ে আজকে ভিডিওটা বানার কারণ, দেখেন আমি কিভাবে করি। দেখেন ফ্রেন্ডস, আমি কাপে অল্প করে জল নিয়েছি। এখন বুটের চাটুটা নিয়ে নিব, নিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারাও ভালো করে মিক্স করে নেবেন। বেশি ঘনও করবেন না, পাতলাও করবেন না, মিডিয়াম করবেন জিনিসটা, তাহলে খাওয়াতেও ভালো হবে। আর বেশি ঘন করলে ওদের বমি হতে পারে, তো আপনারা দেখে খাওয়াবেন। দেখেন আমি গুলিয়ে নিচ্ছি। আমি এখন এই বেজিটায় ভরে নেব। এটা হলো 6 ml এর বেজি। তো আমার বেবি প্যারটটা হলো 18 দিন 19 দিনের বেবি প্যারট, তো ও বেশি খাইতে পারবে না। তো ওই হিসাবে আপনারা গুলে নেবেন চাটুটা। তো আমি এখন ওদেরকে খাওয়াবো। কীভাবে খাওয়াবো আপনারা দেখে নিন। হালকা হালকা করে, অল্প অল্প করে দিবেন। ওদেরকে বেশি একবারে দিবেন না, ওরা খাইতে পারবে না। তো করে হালকা হালকা করে দিয়ে নেবেন, বেশি খাওয়াবেন না। আপনার বেবি প্যারটটা যত বড় হয় তো সেই হিসাবে খাওয়াবেন। দেখেন আমি কীভাবে খাওয়াচ্ছি, তো আপনারা দেখেন। খাওয়ানো শেষ হলে অল্প জল দিয়ে ওদের মুখটা মুছে দিবেন ভালো করে, যেন ওদের গায়ে ছাতু না লেগে থাকে। Are you all my personal dreams? দেখতেই পাচ্ছেন আপনারা ওকে কতটুকু খাওয়ানো হয়েছে। তো তার বেশি খাওয়াবেন না আপনারা, আপনাদের কাছে অনুরোধ, নাহলে বেবি প্যারটের প্রবলেম হতে পারে, বমিও হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। তো নেক্সট ভিডিও আমি কি বানাবো, আপনারা কি শিখতে চান আমার থেকে, তো কমেন্ট লিস্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।